বর্ষাকালের ছেঁড়া পাকা তাল দিয়ে এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন, একটি খেলে আর একটি খেতে চাইবেন। প্রথমে এই রকম পাকা তালের পাল্প রেডি করে নিলাম। তারপরে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা, তার হাফ কাপ নিচ্ছি সুজি, আর নিচ্ছি পরিমাণ মতন চিনি। তারপরে দিয়ে দিচ্ছি পাকা তালের মিষ্টি পাল্প। তারপরে এর মধ্যে দিতে হবে অল্প একটু মৌরি, গুঁড়ো দুধ এবং সামান্য অল্প একটু লবণও এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে এইরকম একটু পাতলা করে ব্যাটার রেডি করতে হবে। ব্যাটার তৈরি করে নিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে ভাজার আগে একটু সোডা দিয়ে আর একবার ফেটিয়ে নেবেন। ব্যাটারের ঘনত্ব এইরকম থাকবে, এইরকম পাতলা করে ব্যাটার তৈরি করতে হবে। তারপর এক হাতা করে ব্যাটার নিয়ে ডুবো তেলের মধ্যে একটুক্ষণ সময় নিয়ে লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের তালের ভাজা পিঠে কিংবা পোয়া পিঠে। এইভাবেই তৈরি করে দেখুন অসম্ভব লোভনীয় তালের পোয়া পিঠে কিংবা ভাজা পিঠে, খেতে দেখবেন দুর্দান্ত হবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।